আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি আশা করছি খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটা করছি, এটারও একটা পার্ট আছে। একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, যেমন আজকে এদের বয়স 10 দিন রানিং চলতেছে এদের বয়স। তো আমি আগামীকালকে দেখি ওদেরকে টিকা দিয়ে ফেলবো, অর্থাৎ ভ্যাকসিনটা করে ফেলবো। কিন্তু তার আগে আমি যে কাজটা করলাম, আমি ওদের যে বিছানা, যেহেতু মুরগির এই সেক্টরটার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওদের যে বিছানাটাকে ঠিক রাখতে হয় সবসময়। তো আমি আর শাকিল এখন আমরা কি করেছি, এই যে লিটারগুলো, এগুলোকে আমরা সুন্দর করে প্রথমে পাত্রটা সব বের করছি, ব্রোডিংয়ের লাইটটা অফ করছি, এটা অফ করে এগুলো সব কিছু রেখে এটাকে আমরা চালছি সুন্দর করে। চালে এখানে যে ময়লাগুলো আছে, যেমন এগুলোর যে মলমূত্র, মুরগিগুলো যে পায়খানা করছে মলমূত্রগুলো ছিল, এগুলা যে একটা চাক বানছে, মানে বুসি যেবার নষ্ট হওয়ার যে উপকরণগুলি হয়েছে হওয়ার পর এখন মোটামুটি এগুলারে আমরা ভালো করে চালে ময়লাগুলো ফেলে দিয়ে এগুলার সাথে আরও এক বস্তা বুসি মিক্স করে সুন্দর করে দেখেন পরিপাটি করে আমরা এখানে দিয়ে দিচ্ছি একদম সুন্দর করে। তো যার জন্য ওরা এখন খাবার দেওয়া হয়েছে, আবার আগের মতো সুন্দর করে পাত্রগুলো বিছিয়ে দেওয়া হয়েছে। আমি আসলে আপনাদেরকে এটা ভিডিও আকারে দেখাতে পারি না, কারণ এটা একটা লং টাইমের প্রসেস ছিল, তো যার জন্য এটা দিতে পারি নাই। আর অনেকক্ষণ লাইটগুলো বন্ধ ছিল, এখন লাইটগুলো পাওয়ার পর ওরা কিন্তু একটু জ্বর হয়ে যাচ্ছে, যেহেতু এখন রাত, ঠান্ডা ওদের কাছে লাগতেছে। এছাড়াও আমি আরও দুইটা যে লাইটগুলো আছে, এই লাইটগুলো দেখি আমি লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো মোটামুটি সবাই দোয়া করবেন। আর সবাই যারা এখন বাচ্চা তুলতেছেন, হঠাৎ করে আপনারা একটা জানেন যে একটা বিষয় হচ্ছে, রেডি মুরগির দাম কমে গেছে, বাচ্চার দামও আস্তে আস্তে কমতেছে, 45 টাকাতে আসছে। যেহেতু গত 4 মাস 50 টাকা বা 55 টাকা অ্যাভারেজে ছিল, সে জায়গায় এখন একটু কমছে। তো সবাই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, মুরগিগুলো ভালো যত্ন আপনি করেন। রেডি মুরগির দাম কালকে কমে গেছিল, একদমই 25 টাকাতে চলে আসছিল, তো আজকে কিন্তু আবার বাড়ছে। তো সবাই যাদের রেডি মুরগি অলরেডি রেডি আছে, আপনারা সবাই মুরগিগুলোকে ভালো যত্ন আপনি করেন। আমি কিসের লাইট দিয়ে দিচ্ছি, আচ্ছা এটাও থাক। তো দেখেন একটা বিষয় খেয়াল করেন, আমি কিন্তু বাইরের লাইটগুলো, এক্সট্রা যে লাইটগুলো আমি বাইরে দিছিলাম ওগুলো জ্বালাই দিতে হয়েছে, কারণ ওরা খুব ঠান্ডায় আবার আছে কি। এই ছিল আমার সর্বশেষ আপডেট আমার এই 500 মুরগির। সবাই দোয়া করবেন আর কমেন্ট করে জানাবেন কার কি অবস্থা, কি কন্ডিশন, সবগুলো আপডেট আপনারা পাবেন এবং কমেন্ট করে জানাবেন।